बनाया क्यों बनाया? क्यों पैन कार्ड हमने बनाया? क्यों हमने राशन कार्ड बनाया? क्यों लैंड कार्ड बनाया? क्यों जन्म कुंडली बनाया? अगर किसी से नहीं होगा तो क्या बिल्ली निकल आया ना? आप क्या बोलते थे? आप क्या बोलते थे? किसी को तो सिटीजनशिप नहीं जाएगा, हम थोड़ा थोड़ा बाहर से जो आया उसको करा देंगे। अगर उसको करा देंगे तो क्यों बोला आधार में नहीं होगा, पैन में नहीं होगा, इनकम टैक्स में नहीं होगा, सिर्फ डेमोक्रेसी में नहीं होगा, रेशन कार्ड में नहीं होगा, अब वोटर कार्ड में नहीं होगा, क्यों बोला? तो क्या कुछ बोलते हैं, कुछ सोचता है? ऐसे थोड़ा ही चलेगा। आप पूरा देश को बंद करके रखेगा, कितना जेल बनाओगे, कितना डिटेंशन कैंप बनाओगे? मैप बनाओ पहले, कौन कौन राज्यों में कितना बनाओगे, हम देखता है कितना बनाओगे तुम, कितना भरोसा है देखता है। देखिए बीजेपी जितना दिन नहीं था देश में कोई अशांति नहीं था, कुछ नहीं हुआ। बाबरी मस्जिद डिमोलिशन हुआ था 1992 में, तब मैंने दंगा देखा, इसका बाद में ऐसा कुछ नहीं हुआ। लोग ने शांति से थे, लोगों ने शांति में जिंदगी बिताया। अभी देखो कश्मीर जल रहा है, असम जल रहा है, त्रिपुरा जल रहा है। हमारा इधर कहते हैं कोई कोई बीजेपी का हिसाब लेके, बंगाल में क्यों दो स्टेशन जला? अरे स्टेशन का भी नाम होता है, आपको पता है? मैं रेल मिनिस्टर में काम किया था 3 साल। स्टेशन ए ग्रेड का होता है, स्टेशन बी ग्रेड का होता है, स्टेशन सी ग्रेड का होता है, स्टेशन डी ग्रेड का होता है, स्टेशन ई ग्रेड का होता है, हॉल स्टेशन भी होता है। गांव में दो जगह में थोड़ा थोड़ा कुछ हुआ, हम अरेस्ट भी किया, एक्शन भी किया, लेकिन आपने क्या किया? आप बोलते सबको गोली करके मर दो, ये क्या एक कोई लोकतंत्र का काम होता है? लोकतंत्र का कोई काम होता है? अगर कोई मूवमेंट किया मैं उसको अपील करता है, देखो भाई रेल जलाओ मत, रोड ब्लॉकेट मत करो, हम तुम्हारे साथ, हम लोग सब है। हम नहीं चाहते कि ये मूवमेंट खाली एक कम्युनिटी का हो और एक कास्ट का हो, एक रिलीजियस का हो, हम चाहते हैं ये देश का मूवमेंट हो, सबका मूवमेंट हो, हर धर्म, हर वर्ण, हर जाति का हो। मैंने जब रास्ता में चलते हैं मैंने देखा हर आदमी सपोर्ट दे रहा है मूवमेंट को, तो हम क्यों इसको डिवाइड करेगा? बीजेपी चाहते हैं, आज से सुबह से हमको इंफॉर्मेशन आ रहा है, देखो पूरा शांति हो गया। उन्होंने बोलता है 2 MP और रेल स्टेशन देखने जाएगा, इतना देखने का जरूरत है? जाओ ना दिल्ली में, कौन मना किया? जाओ दिल्ली में, जाओ जाओ लालबाग में, जाओ जाओ करोलबाग में, जाओ जाओ अमृतसर में, जाओ कितना जगह है देश में, जाओ भागलपुर में, जाओ इधर में रेल स्टेशन देखना है। जब कुछ होता है तो अंदर में घुस के बैठ जाता है, और जब शांत हो जाता है तो निकाल के बिल्ली बाहर में चला आता है, यही उनका काम है। कोई हम गड़बड़ करने नहीं देगा जम लो। आई विल अपील टू माई होम मिनिस्टर ऑफ दिस कंट्री ऑल्सो, प्लीज कंट्रोल योर पार्टी एंड प्लीज सी दैट यू आर द होम मिनिस्टर ऑफ दिस कंट्री, यू आर नॉट ओनली द बीजेपी लीडर, कंट्रोल द कंट्री एंड प्लीज मेंटेन द पीस, यू हैव टू मेंटेन द पीस। आज जब आप कुर्सी में बैठता है कॉन्स्टिट्यूशन का ओथ लेके बैठता है, हम भी जब बैठते हैं कॉन्स्टिट्यूशन का ओथ लेके बैठता है, और कॉन्स्टिट्यूशन का जब ओथ लेके बैठता है तो हम कहते हैं हम सबको एक साथ में रखेंगे, सबको एक साथ में देखेंगे। क्यों आपने कहा सबका साथ सबका विकास? तो सबका साथ सबका विकास तो क्यों आप लोगों को हाथ छोड़ देता है? आप सबका साथ सबको विकास तो नहीं किया, सबका साथ लोगों को सर्वनाश किया है, सत्यनाश किया है, सत्यनाश किया है, ऐसे थोड़ा ही चलेगा। हम लोग शांत करके रखा है, लेकिन कंडीशन एक है, कैब वापस लो एनआरसी नहीं चलेगा। अगर नहीं वापस लो तो हम भी देखेगा किधर से आप करते हो, हम देखते हैं किसका साथ इतना जोर है, कितना आपका पास इतना जोर है, हम देखेंगे। तो अगर जरूरत हो तो हम सब
बोलेंगे कि हमारे साथ रास्ता उतर आइए लोकतंत्र में। लेकिन हम लोकतंत्र में हम सहनशील होता है, हम देखते हैं शांति से काम लेना ये हमारा काम है, हमारा शांति से काज करब माथाय रखबें। सब मानुष अपने पासे आछे, सब मानुष आछेन, आर दुई एकटा पार्टी आछे जादेर काज नहीं कर्म नहीं, किचिर मिचिर करे आर चिरमिर करे, शुधु गंडगोल लागाय मिथ्ये कथा बोले। ओदेर मानुष चुप करे कि घरे बस थाक, তোদের আন্দোলন করতে হবে না, আন্দোলনের নেতৃত্ব দিতে হবে না। আগুন জ্বালানো খুব সহজ, আগুন নেভানো খুব কঠিন। হাম আগ জ্বালায়গে নেই, লেকিন হাম আগ নিভায়গে আর ক্যা বো ওয়াপস করকে ছোড়েঙ্গে। আর যদি বিজেপির নেতারা আপনারা মনে করে রাখেন আগুন নিয়ে খেলে সবকিছু আপনি যা বলবেন তাই শুনতে হবে দেশে, কোনো গভর্নমেন্ট আসে কোনো গভর্নমেন্ট চলে যায়, আপনি কত সাপোর্ট নিয়ে এসছেন এত করেও 38%, তার মানে কি 62% লোক আপনাদের বিরুদ্ধে আছে, এটা জেনে রাখবেন, এটা মাথায় রাখবেন। এই আইনটা সম্পূর্ণভাবে মেজরিটি আপনার আছে বলে আপনি পাশ করিয়েছেন, কিন্তু মনে রাখবেন এটা আনকনস্টিটিউশনাল, আনডেমোক্রেটিক, আনএথিক্যাল অ্যান্ড ইললিগাল আইন, এটা কনস্টিটিউশনাল আইন নয়। কোনদিন দেখেছেন আমাদের দেশ, আমরা গর্ব করি আমাদের ভারতবর্ষ, সারে জাহাজ আচ্ছা হিন্দুস্তান আমার। আজকে বলুন তো নেতাজি সুভাষচন্দ্র বসু লড়াই করেছিলেন তার সাথে কে ছিল? সর্দার বল্লভ পাটেল আজকে বেঁচে নেই, জিজ্ঞেস করতাম কে ছিল, তিনি বলতেন শাহনাজ খান ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন করেছিলেন, সাথে কাকে পেয়েছিলেন? একটা নজরুল ইসলাম পেয়েছিলেন। গান্ধীজি লড়াই করেছিলেন, গান্ধীজিরও রাইট হ্যান্ড এটাই ছিল মনে রাখবেন। তাই যখন ফ্রিডম অ্যাট মিড নাইট দ্বার দিল্লিতে হয়, গান্ধীজি বেলেঘাটায় হিন্দু মুসলমানের দাঙ্গা থামানোর জন্য বসে থাকে, তিনি কিন্তু গুজরাটেও ছিলেন না আর দিল্লিতেও ছিলেন না, এটা বাংলা, বাংলা নবজাগরণের পথ দেখা। আর মনে রাখবেন বাংলা আজ যা বলবে আপনাদের কালকে সবাইকে ভাবতে হবে, আপনাদের ভাবাবে। কেউ কেউ বলছেন এনআরসি করবো না, 10টা স্টেট বলেছেন আমি কৃতজ্ঞ। কেউ কেউ বলছেন এই আইনটার সাথে নাকি ইন্ডিয়ান সিটিজেনের কোনো যোগাযোগ নেই, বাজে কথা, এইটা হচ্ছে ললিপপ। এই ক্যাব আর এনআরসি ললিপপ, একটা কয়েনে রেপিট আর ওপিট। প্রথমে ক্যাব করে বলবে এই তো বলে দিচ্ছে আধার কার্ড থাকলে তুমি নাগরিক নও, কি বলছে স্বরাষ্ট্রমন্ত্রী নিজে যদি বলে আধার কার্ড থাকলে তুমি নাগরিক নও, প্যান থাকলে তুমি নাগরিক নও, ভোটার কার্ড থাকলে তুমি নাগরিক নও। আরে বাবুদের বোঝা উচিত, আমার নামে একটা ফেক ভিডিও এ টু জেড চালাচ্ছে। আমি কি করেছিলাম 21 জুলাই 1993 থেকে আন্দোলন করেছিলাম, সিপিএম তখন ইলেকশন করতে দিত না, এক একজনের 50টা করে ভোটার লিস্টের নাম ছিল, নো আইডি কার্ড নো ভোট, এবং সেটা নিয়ে আমি পার্লামেন্টে বলতে গিয়েছিলাম, এবং 1921 সালে আমার 13 জন কর্মী মারা গিয়েছিল গুলিতে। তারপর থেকে লড়তে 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 এসে ওটা আমরা নো আইডি কার্ড নো ভোটে রূপান্তরিত করেছিলাম, করে ছাড়িয়েছিলাম, এটা তার আন্দোলন। মিথ্যে কথা খেলবেন না, ফেক ভিডিও ছাড়বেন না, ফেক ভিডিও ছেড়ে কেউ কেউ মিথ্যে কথা বলছেন, খারাপ লাগে যদি স্বরাষ্ট্রমন্ত্রী নিজেও সেই মিথ্যে কথা বলার দাবিদার হয়। আর কিছু কনস্টিটিউশনাল চেয়ারে থেকে কিছু লোক সেগুলোকে ফলো আপ করে, টুইট করে, ভেরি আনফর্চুনেট। টোটালটাই সোশ্যাল মিডিয়াতে ছেলেমেয়েরা ভালো করে রেজিস্ট করুন, 90% বিজেপি ফেক টাকায় হয়, ফেক টাকায় ফেক ভিডিও, মাথায় রাখবেন, এগুলোকে বিশ্বাস করে কখনো উত্তেজনা ছড়াতে দেবেন না। কি বিশ্বাস আছে, ভরসা আছে, লড়বার মানসিকতা আছে, লড়বেন তো? যেদিন ডাক দেবো সব কাজ ছেড়ে থাকবো, মা বোনেরাও, মা বোনেরাও হাড়িকুঙ্কি ছেড়ে আসতে হবে। আগামীকাল আমাদের প্রোগ্রাম, আমি মনে করি স্টুডেন্টস অ্যান্ড ইউথ দে মাস্ট কাম আউট, এবং স্টুডেন্টস এবং ইউথকে জন্য কালকে রানী রাসমণি রোডে আমাদের প্রোগ্রাম হবে বেলা 12টা থেকে, যে যেভাবে পারবে করবে, আমি 4:30 নাগাদ আসবো। পরশুদিন পার্ক সার্কাস ময়দানে বেলা 3টের সময় আমি একটা মিটিং করব, পার্ক সার্কাস ময়দানেও আপনারা সবাই আসবেন। আগামী পরশুদিন আমাদের দলের মিটিং আছে, আমরা ফার্দার যা কর্মসূচি নেবার সেটা আমরা নেব এবং আপনাদের 20 তারিখে বিকেলে আবার জানিয়ে দেবো। এইভাবে আমাদের কর্মসূচি চলবে,
আন্দোলন চলবে এবং এই আন্দোলন শেষ পর্যন্ত চলবে। যদি কেউ ভাবে ও তো হো গিয়া, হাম তো করেঙ্গে, হাম রক্ত মাফি খে, তো হাম বলে আপ আগর রক্ত মাফি খে তো হাম লোক ছোটা ছুয়া কা মাফি ভি হে। ইতনা আন্ডার এস্টিমেট মত করো ভাইয়া, হাম ভি ছোটা এক ছুয়া কা মাফি খে। আপ রক লেকে খড়া হোগা, হাম কুটুস কুটুস করকে ইসকো কাট দেগা। এত আন্ডার এস্টিমেট করবেন না আমাদের জন্ম আন্দোলনে, আর আমাদের কাছে এত চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করবেন না। কি করবেন? জেলে ফুটবেন? কি করবেন? ভেঙে দেবেন? কি করবেন? গ্রেফতার করবেন? কি করবেন? কত লোককে? এত সস্তা নয় এ মাত সাচিয়ে কি কবি সবকো ভাগানে ভাগানে আপ কবি ভাঙরা পড়া। এ মাত রাখিয়ে, এ ইয়াদ রাখিয়ে, সহ্যের একটা সীমা আছে। হাম আমি বিকাইতে সার ফারসি কো তমন্না, হাত হামারা দিল মে হ্যায়, দেখতে হ্যায় জোর কিসকা বাজুয়ে কাতিল মে হ্যায়। মে কৌড়ি চাহুঙ্গি কি রোশনি চাঁদ সে হোতা হ্যায়, সিতারো সে নেহি, মোহব্বত দেশ কা দিল সে হোতা হ্যায়, বিজেপি সে নেহি। এ বাত আপকো ইয়াদ রাখনা হ্যায়। আর হামকো কিয়া ডরায়েগা, হামারা লিয়ে তো কফন ভি ইন্তজার করতে হ্যায়, হামকো কিয়া ডরাতে হ্যায়ো। হাম বহুত দেখ লিয়া, বহুত দিন সে হাম লোক সহতে রাহা সহতে রাহা, কিন্তু এটা নয়। মনে রাখবেন আমাদের প্রত্যেকের মিনিমাম একটু সম্মান আছে। আপনাদের মতো অত বড় নেতা আমরা নই, আমরা খুব ক্ষুদ্র ঘরের লোক, সামান্য মানুষজন। এত অসম্মান করবেন না, এত অসম্মানিত করবার চেষ্টা করবেন না। আমরা কারা? আরে বলো, আমরা কারা? আমরা কারা? আমরা কারা? নাগরিক জোরে জোরে, নাগরিক মানে সিটিজেন, বলো আমরা কারা? আমি এত আসতে বললে কি করে বলবো? আমার গলার এত জোর, তোমাদের গলা এত জোর নেই। আমরা কারা? আমরা কারা? রাস্তায় কারা? রাস্তায় কারা? দিল্লিতে কারা? ইউপিতে কারা? জামিয়াতে কারা? জেএনইউতে কারা? খড়গপুরে কারা? আইআইটিতে কারা? আইআইএমে কারা? ইউপিতে কারা? রাজস্থানে? পঞ্জাবেতে? দিল্লিতে? ইউপিতে? আসামেতে? ত্রিপুরাতে? মেঘালয়ে? মেঘালয়ে? শিলংতে? অরুণাচলে? মিজোরামে? ঝাড়খণ্ডে? উত্তরাখণ্ডে? রাজস্থানে? বিহারেতে? তামিলনাড়ুতে? কেরালাতে? কর্ণাটকায়? লড়ছে কারা? লড়ছে কারা? লড়ছে কারা? লড়বে কারা? লড়বে কারা? মা বোনেরা, ছাত্র যুবক, কৃষক শ্রমিক, হিন্দু মুসলমান, শিখ খ্রিস্টান, বৌদ্ধ জৈন, দেশের লোকে, সংবিধানে, গণতন্ত্রে, সারা দেশে, একতাতে, সম্প্রীতিতে, ভাষাতে, ধর্ম বর্ণে, ভালোবাসায়, স্নেহ ছায়ায়, সারে যা আছে, সারে যা আছে, সারে যা আছে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মন্ত্র মোদের সঞ্জীবন, বন্দে মাতরম, এগিয়ে বলো এগিয়ে বলো, বন্দে মাতরম। এই ক্যাব এনার্সি ওয়াপাস লো, ক্যাব এনার্সি ওয়াপাস লো, ক্যাব এনার্সি ওয়াপাস লো, ক্যাব এনার্সি নেই চলেগা, আপনার বলবেন লজ্জা লজ্জা। ক্যাব আর এনআরসি, লজ্জা লজ্জা, ক্যাব আর এনআরসি, লজ্জা।
लज्जा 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 बीजेपी लज्जा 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 बीजेपी लज्जा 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 बीजेपी लज्जा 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 के बैनर से छी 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 के बैनर से छी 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 के बैनर से छी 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 बीजेपी छी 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 बीजेपी छी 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 बीजेपी छी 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 के तुम वापस लो वापस लो अभी लो जल्दी लो अभी लो जल्दी लो क्या तुम वापस लो वापस लो वापस लो क्या तुम वापस लो वापस लो वापस लो एनआरसी नहीं चलेगा नहीं चलेगा नहीं चलेगा एनआरसी नहीं चलेगा नहीं चलेगा नहीं चलेगा एनआरसी नहीं चलेगा नहीं चलेगा नहीं चलेगा जब तक सूरज चांद रहेगा आप बोल रहे हमारा लड़ाई जारी रहेगा जब तक सूरज चांद रहेगा जब तक सूरज चांद रहेगा सूरज चांद रहेगा जब तक सूरज चांद रहेगा जय हिंद जय हिंद जय हिंद वंदे मातरम वंदे मातरम वंदे मातरम आगामीकালের প্রোগ্রাম তালে হচ্ছে আমাদের রানী রাসমণি পরশুদিন পাকশাকাস ময়দানে মিটিং করব রাস্তা বন্ধ করব না সবাইকে দেখে রাখতে হবে আমি অ্যাডমিনিস্ট্রেশনকেও বলবো শনি রবিবারের প্রোগ্রাম পরশু দিন ডিক্লেয়ার করবো আর এরপরে যখন মিছিল করবো ঘন্টা নিয়ে আসবেন শাক নিয়ে আসবেন উলুধ্বনি নিয়ে আসবেন যে যা পারবেন সব ধরি একসাথে বসিয়ে আমরা পুরো জনগণ নাগরিক নাগরিকের যে অধিকার সেই অধিকারকে নিয়ে লড়াই করতে হবে মানবিকতার উপর আঘাত আনতে দেব না আজকে গণতন্ত্র আজকে বিধ্বস্ত বিপর্যস্ত মনে রাখবেন পর্যুদস্ত গণতন্ত্রকে আমরা আঘাত আনতে দেব না এটা ক্যাব আর এনআরসি হচ্ছে গণতন্ত্রের ওপর মানবিকতার ওপর সভ্যতার ওপর সংস্কৃতির ওপর আঘাত এই আঘাতকে আমরা রুখবই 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 অনেক অনেক ধন্যবাদ জয় হিন্দ বন্দে মাতরম ইনশাআল্লাহ জয় হিন্দ জয় বাংলা বন্দে মাতরম আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সুদীপদারাও অনেক করেছেন আমার খেলোয়াড়াও সকলে অনেক করেছেন এই লড়াইটা আমাদের সকলের লড়াই আবার দেখা হচ্ছে থ্যাংক ইউ সো মাচ আমরা 24 তারিখের একটা বড় মিছিল করব বলে দেবো আবার তার আগে এগুলো করে নি ঠিক আছে কালকে রানী রাসমণি